বক্সটা দিয়ে আমার যে 1 নম্বর বক্স, এই 1 নম্বর বক্স দিয়ে চেক করতে শুরু করি। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে উঠলাম। উঠে হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাগুলো যেভাবে দেখে গেছিলাম তার চেয়ে অনেক ভালো অবস্থায় আছে। দেখেন এখানে 2 নম্বর বক্সটার কি অবস্থা। 2 নম্বর বক্সটার অবস্থা হচ্ছে মাশাআল্লাহ, একটা দুইটা বাচ্চা, কিন্তু এটা খুব খারাপ একটা জিনিস। এরা বক্স ছেলে কেন অন্যদিকে চলে গেছে, এইদিকে গেলে তো মাশাআল্লাহ, একটা দুইটা, এখানে 2টা বাচ্চা দেখতে পাচ্ছি। ও মাশাআল্লাহ, এখানে 3টা বাচ্চা আছে। এদিক দিয়ে যখন দেখা যাচ্ছে না, তো আমি হচ্ছে এদিক দিয়ে ট্রাই করি। আর আমি আমার বক্সের ট্রেতে ইট মিট যা আছে সবকিছু দিয়ে ফুটাটা বন্ধ করে দিছি। দেখি এখানে এইরকম সাইজের বাচ্চা বিক্রি হয়েছে। দেখেন এইরকম সাইজের বাচ্চা বিক্রি হয়েছে। যদি যারা আমার সাথে টিমের বাচ্চা নেওয়ার কথা বলছিলেন বা টিমের বাচ্চা নিতে চাচ্ছেন, নেওয়ার ইচ্ছুক, তো তারা যদি এখন যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর এই সাইজের বাচ্চাটা হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আপনাদের সবচেয়ে প্রিয় পাখি এবং আপনারা যাকে আদর করে বলেন আমার রোবট পাখি, সেই রোবট পাখির আজকে ফুল আপডেট দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ, আপনাদেরকে লাস্ট ভিডিওতে দেখাইছিলাম ঝাঁকে ঝাঁকে অনেক সুন্দর, প্রতিটা বক্সে 3টা 4টা করে বাচ্চা। আসলে এই 3টা 4টা বাচ্চা, কয়টা বাচ্চা আছে এবং কয়টা বাচ্চা বিক্রি হয়ে গেল এবং কয়টা বাচ্চা সামনে বিক্রি হবে, সব এই ভিডিওতে বলবো। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি সেটা অলরেডি বুঝতে পারছেন যারা ভিডিও দেখেন। সেটা হচ্ছে আপনাদেরকে বলছিলাম যে ওই পাশের যে খাঁচার যে সেটআপটা দিব, সেই সেটআপের জন্য হচ্ছে মোটামুটি বক্সগুলো তৈরিও হয়ে গেছে এবং আজকে বক্সগুলো রঙের কাজও শেষ হয়ে গেছে। ট্রে সব দেখেন এই যে একদম স্প্রে করে হচ্ছে মানে রোদের মধ্যে শুকাইতে দিছি। তো চলেন আমি হচ্ছে আপনাদেরকে এখন নিয়ে যাই, সেটা হচ্ছে আমার রোবট পাখির কাছে। রোবট পাখিগুলোর যে বাচ্চাগুলো দেখছিলাম, বক্সে ডিম দেখছিলাম, এগুলোর কি অবস্থা। আপনাদেরকে তো অনেকগুলো করে ডিম বাচ্চা দেখাইছিলাম, বাচ্চাগুলো কি আল্লাহর রহমতে সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং কোন কোন খাঁচার পাখিগুলো বিক্রি হয়ে গেল, তো এগুলো আর কি আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো তার আগে বলি, এই যে আপনাদের যে একটু আগে বক্সগুলো দেখলেন, সেটা কিন্তু এই স্যারদের জন্য। আর এই স্যাররা পুরো রেডি, একদম ধূপধাপ মিটিং করতেছে, যা যা করার তাই করতেছে। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, দেখেন পিছনের আমার কভারটা কিন্তু বন্ধ। কভারটা বন্ধ হওয়ার কারণ হচ্ছে একটাই, যে এটা হচ্ছে আমার উত্তর দিক। আর অলরেডি কিন্তু আজকে আপনারা দেখলেন যে আমি ভিডিও শুরুতে আমি হচ্ছে ফুল হাতা গেঞ্জি পরে আপনাদের ভিডিওর সামনে আসছি। তো আমার যদি ঠান্ডা লাগে, তো আমার ভালোবাসার পাখিগুলোকে কিন্তু ঠান্ডা লাগবে। তো চলেন প্রথমত যেটা দেখাই, সেটা হচ্ছে আমার রোবট পাখির কেরামতিটা। দেখেন এই সেই বক্স, যেটা বক্স প্রথম বক্স আপনাদেরকে দেখাইতাম, সেই বক্সটার থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ যে বাচ্চাগুলো ছিল, সে বাচ্চাগুলো অলমোস্ট বিক্রি হয়ে গেছে। এবং এই যে ওর বাবা মা আবারও ডিমে চলে আসছে। দেখেন এই যে দেখেন নেস্টিং ম্যাটেরিয়াল নিয়ে বসে গেছে। আর আপনারা ধরে রাখেন এই 7 দিনের মাথায় আবার এই বক্সটাতে আপনারা ডিম দেখতে পারবেন। এইটাই হইলো আমার রোবট পাখির কেরামতি। হ্যাঁ, তারপরের বক্সটার কি অবস্থা? তারপরের বক্সটার অবস্থা হচ্ছে এখানে যে বাচ্চাটা দেখছিলেন, মাশাআল্লাহ, 1টা 2টা 3টা বাচ্চা দেখতে পাচ্ছেন। এবং বাচ্চা 3টা দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। কিন্তু এই বাচ্চাটার একটা সমস্যা দেখতে পাচ্ছেন, যে দেখেন মাথায় লোম নাই বা শরীরের কিছু অংশ লোম নাই। এটা একটা প্রবলেমের কারণে এটা হচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমত, বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে, এটাই বড় কথা। আর এই যে স্যার ম্যাডাম, এই স্যার ম্যাডামের যে বাচ্চা ছিল এখানকার, এই যে এই বক্সটাতে, এই বক্সেও সেম আমি হচ্ছে বাচ্চাটা বিক্রি হয়ে গেছে এবং ওদের বাবা মা আবারও মাশাআল্লাহ বলা চলে যে আবারও ডিমে চলে যাবে। দেখেন এই যে নেস্টিং ম্যাটেরিয়াল কমপ্লিট করে ফেলছে। দেখেন যা আছে সব খুলে তুলে নেস্টিং ম্যাটেরিয়াল গুলো কমপ্লিট করে ফেলছে। তো আমার মন বলতেছে এটাও ইনশাল্লাহ 1 সপ্তাহের মধ্যে এখান থেকেও রেজাল্ট পাবো। তারপর হচ্ছে এই বক্সটার কি অবস্থা। এই বক্সটার এই যে বক্সটাতে 5টা বাচ্চা ছিল, 5টা বাচ্চার মধ্যে এখানে যেটা হয়েছে যে আমি 2টা বিক্রি করছি আর 2টা বাচ্চা অন্য পাখিকে দিয়ে দিছি। এখন শুধুমাত্র এই বাচ্চাটুকু আছে। দেখেন কিউটের ডাব্বা, মাশাআল্লাহ।
এখন কথা হচ্ছে এর মধ্যে যেগুলো বিক্রি হয়ে গেছে সব কিন্তু এইরকম সাইজের বাচ্চা বিক্রি হয়েছে। দেখেন এইরকম সাইজের বাচ্চা বিক্রি হয়েছে। যদি যারা আমার সাথে টেমের বাচ্চা নেওয়ার কথা বলছিলেন বা টেমের বাচ্চা নিতে চাচ্ছেন, নেওয়ার ইচ্ছুক, তো তারা যদি এখন যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর এই সাইজের বাচ্চাটা হলো টেম করার জন্য সবচেয়ে বেস্ট সাইজ। এই সাইজের বাচ্চাটাকে আপনারা যখন যা শিখাবেন, যা করবেন, এবং আমার বিশ্বাস আমার কাছ থেকে যারা নিয়ে গেছে 2-3টা ওয়ার্ডও কথা বলেন সুন্দর, ছোট ছোট ওয়ার্ডগুলো। এখন এই হচ্ছে, এখন অনেকে যদি ময়না টিয়ার মতন কথা বলার যে চান সেই ক্ষেত্রে আমি বলতে পারবো না এরা কথা বলবে কিনা, কিন্তু ছোট ছোট ওয়ার্ড অনেক ভালো কথা বলে এবং এরা অনেক ফ্রেন্ডলি পাখি, আপনার সাথে সাথে সবসময় থাকবে। তো মাশাল্লাহ এটাই হচ্ছে। আর একটা বাচ্চা আছে এই বক্সে। তো কেউ যদি যারা নিতে চাচ্ছেন বা যারা আমাকে সিজনের প্রথম থেকে বলতেছেন নেওয়ার জন্য বা ভাই আমরা কিনতে চাচ্ছি, তো তারা ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তারপরে এইটার বক্সটার কি অবস্থা, মাশাল্লাহ এখানেও 2টা বাচ্চা। আর এই পাখিটারও সেম অবস্থা। দেখেন এই যে লোমের যে সমস্যাটায় ভুগতেছে, এটা কি রোগের কারণে এটা হয় এটা নিয়ে ফুললি আপনাদেরকে একটা ভিডিও দিব। প্লাস আমার যে পাখিটা যে সমস্যার মধ্যে ভুগতেছে এটাকে আমি কিভাবে মুক্ত করতে পারি সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। তো এটা নিয়ে আমার ঘাবড়ানোর কিছু নাই, বাচ্চাটার লোম উঠবে, ভালোভাবে উঠে যাবে। আর এই যে আমার বুড়াবুড়ি, হ্যাঁ বুড়াবুড়ির আপনাদেরকে দেখাইছিলাম, এখানে 4টা বাচ্চা দেখাইছিলাম, জানি না ওই 4টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা মারা গেছে আপনাদেরকে বলছিলাম। আর আজকে কি অবস্থা এখন পর্যন্ত আমি বক্স না খোলা পর্যন্ত বলতে পারবো না। তো বক্সটা খুলে ফেলি। মাশাল্লাহ এই যে বুড়াবুড়ির বাচ্চা দেখেন, 1, 2, 3টা বাচ্চা। মাশাল্লাহ 3টা বাচ্চায় এক সাইজের হয়েছে। এক সাইজের হওয়ার কারণ হচ্ছে আমি এদেরকে কিন্তু এই যে আমার যে নতুন জব, আর এই নতুন জব নিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু যদিও আমার ব্যস্ততার কারণে, যেমন এই যে এই ককটেলগুলোর জন্য লাগানো কি বলে বক্স নিয়ে আসা, বক্স অনেক আগে থেকে বানাইতে দেওয়ার কথা, এখন পর্যন্ত এই যে কতদিন পরে আজকে আমি অবশেষে বানায়া এদেরকে লাগাইতে পারতেছি। তো এইটাই হচ্ছে কথা। আর ককটেল পাখির বলতে বা যে কোনো পাখির যে কিভাবে বাচ্চা হলে আপনারা যত্ন নেবেন, ডিম পারলে যত্ন নেবেন, এগুলো নিয়ে তো আগেও বলছি। আর এখন কিন্তু আমি দেখেন প্রচুর পরিমাণে বুট দিচ্ছি। সকালবেলা একবার বুট খাইছে পাখিগুলো, আবার ওদের জন্য কিন্তু বুট ভিজিয়ে রাখছি। তো এখন আমরা যাব হচ্ছে আমার রোবট পাখির যে কলোনিটা, সেই কলোনিটার পাখিগুলোর যে বাচ্চাগুলো দেখছিলাম, ডিমগুলো দেখছিলাম, ওগুলোর কি অবস্থা। তো দেখেন যে কলোনির মালিক সে অলরেডি গেটে এসে দাঁড়ায় আছে, আদৌ আমাকে ঢুকতে দিবে কিনা। তো শান্তি স্যার আমরা কি ওখানে যেতে পারি? দেখেন ওর কাছ থেকে আমি পারমিশন নিচ্ছি। তো আর শান্তি স্যারকে বলতেই হয়। মাশাল্লাহ এই হচ্ছে আমার রোবট পাখির কলোনির অবস্থা। দেখেন মাশাল্লাহ পাখিগুলো বলতেই হয়, আমার একটুকু মনে হচ্ছে না পাখিগুলো টায়ার্ডনেস বা কোনো রকম উইকনেস কাজ করতেছে, বরাবর ওরা দেখেন রিচার্জ হয়ে থাকতেছে। তো চলেন প্রথমত হচ্ছে এই বক্সটা দিয়ে, আমার যে 1 নম্বর বক্স, এই 1 নম্বর বক্স দিয়ে চেক করতে শুরু করি। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে উঠলাম, উঠে হচ্ছে মাশাল্লাহ বাচ্চাগুলো যেভাবে দেখে গেছিলাম তার চেয়ে অনেক ভালো অবস্থায় আছে। দেখেন এখানে 3টা বাচ্চা এবং 3টা বাচ্চা সাইজ এবং গ্রোথ দেখেন। তো যারা টেমের বাচ্চা নিতে চাচ্ছেন জলদি যোগাযোগ করেন, ইনবক্স করেন, ফোন করেন, ইনশাল্লাহ এখন চাইলেই দিতে পারবো। তো 1 নম্বর বক্সটা থেকে মাশাল্লাহ দেখলাম যে 3টা বাচ্চা আছে। তারপর আমার যে 2 নম্বর বক্সটার কি অবস্থা, 2 নম্বর বক্সের অবস্থা হচ্ছে মাশাল্লাহ 1টা 2টা বাচ্চা। কিন্তু এটা খুব খারাপ একটা জিনিস, এরা বক্স ছেলে কেন অন্যদিকে চলে গেছে, এইদিকে গেলে তো সমস্যা। কারণ এই যে এত একটা দেখেন, এই যে এত দেখেন একটা ছোট বাচ্চা, এই যে ছোট একটা বাচ্চা, একদম ছোট বাচ্চা, ও যদি ওই গর্তের মধ্যে চলে যায় ট্রেনের এক সাইডে, ও তো বাবা মা খাওয়াবে না। এই যে দেখেন বাচ্চা এরকম থাকার কথা ছিল। যাই হোক ওই ফুটাটাতে আমাকে আরো একটা কার্ড ইউজ করতে হবে। মাশাল্লাহ বলতে হয় এখানে 3টা বাচ্চা এবং এখানেও 2টা বাচ্চার বলতে একটা বাচ্চা 1 নম্বর বাচ্চাটা টেমের বাচ্চা টেম করার জন্য বেস্ট বাচ্চা। তারপর যেটা হয়েছে এইটার কি অবস্থা দেখি। এই বক্সটার অবস্থা হচ্ছে মাশাল্লাহ এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং আমার ওই যে ওখানে যে 3টার বাচ্চার একটা বাচ্চা এখানে নিয়ে এসে দিব। আর বাকি যে 2টা বাচ্চা ছিল, এর মোট 3টা বাচ্চা ফুট হয়েছিল, 2টা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা আছে। তারপর আমরা হচ্ছে এখন ওই দিকে যাব, 3 নম্বর বক্সটাও দেখে ফেললাম এবং একটা জিনিস ভালো লাগতেছে, পাখিগুলোকে যেভাবে রেখে গেছিলাম
ঠিক ওইভাবে দেখতে পাচ্ছি। 3 নম্বর বক্সের কি অবস্থা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দেখেন দুইটা বাচ্চা কত কিউট এবং হেলদি, এটা দেখে খুব ভালো লাগতেছে। দেখেন এই যে দুইটা বাচ্চা অনেক সুন্দর কালার আসছে, আর এইটা একদম টেমের জন্য আরো বেস্ট বাচ্চা, বেস্ট সাইজ। তারপর হচ্ছে এটা হলো আমার কলোনির 4 নম্বর বক্স, এইটার কি অবস্থা? মাশাআল্লাহ, এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা পাল বাচ্চা দেখতে পাচ্ছি। পাল, এটাকে বলে পাল, লটিনো পাল। মাশাআল্লাহ, দেখে মনটা ভরে যাচ্ছে, দেখেন কত সুন্দর। আর এই যে শান্তি স্যার দাঁড়ায় আছে, আর এই বক্সটা এখন পর্যন্ত কোনো ডিম দেয় নাই, যেটা আমার এবিআরের 5 নম্বর বক্স, জানি না কে ওটা এখন পর্যন্ত দেয় নাই। তারপরে তার কি অবস্থা? মাশাআল্লাহ, এখানেও দুইটা বাচ্চা এবং একটা বাচ্চা একদম বেস্ট সাইজ টেম করার মতন। মাশাআল্লাহ, আর টেম করার সাইজ প্লাস হচ্ছে এই বাচ্চাগুলো আমি 2-3 দিনের মধ্যে এখান থেকে সংগ্রহ করে আমি হচ্ছে মোটামুটি ওদেরকে হচ্ছে হাতে করে খাওয়াতে শুরু করব। বাকি যে 24-25 দিন আছে ওটা আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো যেদিন কালেক্ট করব। তারপরে এটার কি অবস্থা? মাশাআল্লাহ, একটা দুইটা, এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। ও মাশাআল্লাহ, এখানে তিনটা বাচ্চা আছে। এদিক দিয়ে যখন দেখা যাচ্ছে না, তো আমি হচ্ছে এদিক দিয়ে ট্রাই করি। আর আমিও আমার বক্সের ট্রেতে ইট মিট যা আছে সবকিছু দিয়ে ফুটাটা বন্ধ করে দিছি। দেখি এখানে হচ্ছে এই যে দেখেন বাচ্চাগুলোর সাইজ এবং গ্রোথ দেখেন, মাশাআল্লাহ বলতেই হয়। দেখেন এত সুন্দর হয়েছে, এত সুন্দর গ্রোথ, হেলথটা দেখেন বাচ্চাগুলোর, মনটা ভরে যাচ্ছে। তো এই যে এখানে মোট হচ্ছে যে বললাম, এই যে মোট 3টা বাচ্চা আছে। তো একটা বাচ্চা এখানে দুইটা দেখা যাচ্ছে, আর একটাকে দেখা যাচ্ছে না, কারণ কি? এই যে আরেকটা হচ্ছে এই যে এখানে লুকায় ছিল। এই যে দেখেন এখন একটা দুইটা তিনটা বাচ্চা এবং হেলথ সাইজ সব মিলে একদম অন্যরকম একটা সুন্দর। তো এই হচ্ছে আমার মোটামুটি আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার রুবট পাখির যে পাখিগুলো ছিল, প্রতিটা পাখি দেখেন মাশাআল্লাহ, দেখে মনটা ভরে যাচ্ছে। মাশাআল্লাহ বলতেই হয়। দেখেন আমার কিউটের ডাব্বা রুবট পাখিগুলো কত সুন্দর করে ঝাঁক বেঁধে বসে আছে, এত ভালো লাগতেছে দেখে, চোখটা জুড়ায় যাচ্ছে। আর তার চেয়ে মনটা আমার বেশি খুশি যে আপনারা দেখলেন আমার মাশাআল্লাহ রুবট পাখির প্রতিটা বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, আরো বিক্রি হবে ইনশাআল্লাহ। সব মিলে ভালো ছিল আর ভালো হচ্ছে। আপনাদের দোয়ায় অনেক ভালোভাবে সিজনটা শুরু হয়েছে। সো আপনারা যেভাবে দোয়া এবং সাপোর্ট করছেন এইভাবেই করে যাবেন ইনশাআল্লাহ। আমার প্রতিটা পাখির বাচ্চা বড় হয়ে যাবে, সেটাও আপনারা দেখতে পারবেন। আর এর মধ্যে হচ্ছে আমি 24-25 দিনের যে বাচ্চাগুলোকে যে সংগ্রহ করে এদেরকে কিভাবে আমি হাতে করে খাওয়াই বড় করি, এগুলো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক বলে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।